हेलो डियर लर्नर्स, वेलकम इंग्लिश ऑनलाइन क्लास। आई होप दैट यू आर वेल। आई एम ऑल्सो सो। डियर स्टूडेंट्स, आई एम पुलिन चंद्र सरकार, इंग्लिश सीनियर टीचर, अलदापुर हाई स्कूल। Today I give the present English online class, first paper, class 9 above 9 and 10. Look at your EFT book. Open the page 90 to 91. Unit 7, page already declared. Our dear students, our unit headlines name people who stand out. Unit headlines name people who stands out. The Bengali meaning Dikhako Belki. Our country has a lot of famous person. Those who are famous, they are activities. Our own activities stands out. One of them, look the unit 7 picture. Look at the picture. As you see, here has a 4 picture. Do you know the picture? The picture, we see the first picture. This is man, the Jainul Abidin. Next picture, Partho Putin Bodunda. Another picture, Mother Teresa. And last picture, Steve Jobs. In those pictures are not only famous, they are stands out. Dear student, we know our unit headlines. After we know the picture, first picture, Zainul Abidin. Today's our lesson, Zainul Abidin, the artist. Zainul Abidin. Zainul Abidin, the great artist. Zainul Abidin, the great artist. This person is the famous as, not only famous, he stands out.
today our lesson Zainul Abidin the great artist. Bengali meaning Zainul Abidin হচ্ছে বিখ্যাত চিত্র শিল্পী. After announce the lesson headlines, today we now discuss the passage. Before passage discussing, we present to you the vocabulary. Vocabulary pioneer Bengali meaning প্রবর্তক. পায়োনিয়ার বেঙ্গলি মিনি প্রবর্তক. আলাদার বেঙ্গলি অভিযাত্রী. পায়োনিয়ার দ্যাট মিন্স দ্য সিনোনিম ওয়ার্ড. আলাদার মিনি এক্সপ্লোরার. This is the similar one. Now make a sentence about the pioneer. Zainul Abidin is a pioneer of Bangladeshi art. Another vocabulary, compassion. Vocabulary. Now make a sentence about the pioneer. Zainul Abidin was a pioneer of Bangladeshi arts. Arts. Bangladesh arts. Another vocabulary, compassion. Compassion. Bengali meaning. Compassion. Bengali meaning হচ্ছে যেটা মানব শ্রেষ্ঠ সেটা দুর্দশা. মানব শ্রেষ্ঠ দুর্দশা বা যেটা সমবেদনা. সমবেদনা বেঙ্গলি মিনিং সমবেদনা যা সম বেদনা. সিমিলার ওয়ার্ড সিম্প্যাথি. Sympathy. These are the similar words. Now make a sentence the compassion. Zainul Abidin show the compassion human when the 1969 cyclone in the artist. Another vocabulary, neck. Neck. Neck, the Bengali meaning, dakshota.
দক্ষতা যার সিমিলার ওয়ার্ড এক্সপার্ট অ্যাবিলিটি ডি লি অ্যাবিলিটি নাও মেক দ্য সেন্টেন্স ল্যাক জয়নুল আবেদিন ওয়াজ এ এক্সপার্ট অফ আর্টিস্ট জয়নুল আবেদিন ইন এক্সপার্ট অর অ্যাবিলিটি ন্যাক্স অফ আর্টিস্ট জয়নুল আবেদিন ন্যাক্স অফ আর্টিস্ট Another presenting the vocabulary. Inspiration. Inspiration. The Bengali meaning Anuprānito. অনুপ্রাণিত দ্য সিমিলার ওয়ার্ড অস সিনোনিম ওয়ার্ড ইনস্পিরেশন দ্যাট মিন্স মোটিভেটেড মোটিভেটেড নাও মেক এ সেন্টেন্স দ্য ইনস্পিরেশন জয়নুল আবেদিন দ্য হিউম্যান স্ট্রেংথ শো দ্য ইনস্পিরেশন জয়নুল আবেদিন দিন শো ইনস্পিরেশন দ্য নেক্সট ভোকাব প্রেজেন্টিং এক্সিবিউশন Exhibition, the Bengali meaning, Pradarshani. Pradarshani. Similar word, show. Another similar word, display. These are the similar word. Now make the sentence exhibition. Jainul Abedin exhibition group the exhibition PRO We group the exhibition female display. জয়নুল আবেদিন গ্রুপ দ্য এক্সিবিউশন
1969 Mangpura. Dear student, presenting the vocabulary proof. Now we come to the passes. Passes section A. Everybody look at your book and follow the passes and reading silent. Loud reading, I am the announce. The everybody carefully listen. The pioneer of Bangladeshi modern art, Zainul Abidin, is widely acclaimed for his Bengal famine sketches. Bangladeshi adhunik chitra shilpe porbortok Zainul Abidin Bangla durbhikkhe জন্য তিনি সর্বত্র সমাদৃত হয়েছে পাইনিয়ার মানে প্রবর্তক হিসেবে যেটা ওয়াইডলি মানে সর্বত্র থ্রু দি সিরিজ অফ স্কেটস জয়নুল নট অনলি দ্য ডকুমেন্টেড দি হার্স ফেমেন অফ 1943 বাট অলসো শো দি সিনিস্টার ফেস থ্রু দি স্কেলটন ফিগার of the people destined to die of starvation in a famine made light. যদিও তিনি চিত্রকলার মধ্যে জয়নুল আবেদিন কেবল 1983 সালে দুর্ভিক্ষটাই দেখাননি, তিনি আরও দেখিয়েছেন সেই দুর্ভিক্ষের সেই দেহ মৃত্যু কঙ্কালময় দেহগুলো লোকের যেটা তাদের মৃত্যুগামী এবং ক্ষুধার্ত মানুষের যেটা পল্লী অঞ্চলে ধনী এবং দরিদ্রদের ডিসিপ্টে দিস এক্সট্রিমলি শোকিং পিকচার উইথ হিউম্যান কম্পেশন। তিনি তার অঙ্কনের মধ্য দিয়েই অতিমাত্রায় মর্মাহত হয়েছেন ছবিতেই এবং মানবীয় সমবেদনা দেখিয়েছেন। হি মেড হিজ অন ইঙ্ক বাই এ বার্নিং চারকোল অ্যান্ড ইউজ টু স্যাপ অর্ডিনারি প্যাকিং পেপার ফর এ স্কেটিং। তিনি তার নিজের চারকোল এবং কাঠ পুড়িয়ে কালি তৈরি করেছেন এবং যা সস্তায় প্যাকিং পেপার দিয়ে কঙ্কালগুলো অঙ্কন করেছেন। ইউজিং দি ইঙ্ক অফ অ্যাপ্লিং দি ব্রাশ হয়ার নেসেসারি, তিনি ব্যবহার করেছেন এই কালিগুলো এবং কাগজ কলম দিয়ে ব্রাশ দিয়ে যা যেখানে প্রয়োজন। হি প্রোডিউস দি ড্রয়িং অ্যান্ড এ স্কেটস হুইচ লেটার বিকাম আইকনিক ইমেজ অফ হিউম্যান সাফারি, এবং তিনি তৈরি করেছেন চিত্রিত করেছেন সেই কঙ্কালগুলো যেটি পরিবর্তিত হয়েছিল মানবীয় ভোগান্তি আবেগ প্রবণতা। জয়নুল ডেভেলপ এ ন্যাক ফর ড্রয়িং অ্যান্ড পেন্টিং হোয়েন হি ওয়াজ এ হাই স্কুল স্টুডেন্টস। জয়নুল উন্নতি করেছিল তার দক্ষতা দিয়ে যখন সে উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছেলে। আফটার কমপ্লিটিং হাই স্কুল হি টুক এডমিশন ইন দ্য গভর্নমেন্ট স্কুল অফ আর্ট কলকাতা নাও কলকাতা। পরে তিনি উচ্চ বিদ্যালয়ের শিক্ষা সমাপ্ত করে সে ভর্তি হয়েছিলেন কলকাতা
ক্যালকাটা বর্তমান কলকাতা সেই সরকারি বিদ্যালয় মানে সরকারি চিত্র সরকারি বিদ্যালয় আচ্ছা হি ওয়াজ অ্যাপয়েন্টেড এ টিচার অফ দ্য আর্ট অফ স্কুল হোয়াইল হি ওয়াজ স্টিল এ স্টুডেন্ট দেয়ার এবং সে নিযুক্ত হয়েছিলেন একজন শিক্ষক হিসেবে এই শিল্প বিদ্যালয় যেটা আর্ট বিদ্যালয়ে যখন সে তখনকার ছাত্র ছিলেন তখনই সে শিক্ষক হিসেবে নিযুক্ত হয়েছিলেন হি অলসো অ্যাটেন্ড টু দ্য স্লাইড স্কুল অফ আর্টস লন্ডন ডিউরিং দ্য 1951-52 সে আরো যোগদান করেছিল লন্ডন স্লাইড বিদ্যালয়ে চিত্রকলায় 1951-52 সালে ডিয়ার স্টুডেন্টস দি লিসন ইজ বিগ সো ক্যান নট দ্য কভার ইন দ্য লিমিটেড অফ হিজ টাইম দ্যাট ইজ হোয়াই দ্য নেক্সট ক্লাস কাম টু দ্য কমপ্লিট সো উই প্রেজেন্টিং দ্য প্যাসেজ নাও উই কাম টু দ্য শর্ট টাইম কোশ্চেন এন্ড আনসার আফটার প্যাসেজ রিডিং নাও উই কাম টু দ্য শর্ট টাইম কোশ্চেন এন্ড আনসার ফার্স্ট দ্য কোশ্চেন হু ওয়াজ জয়নুল আবেদিন অ্যান্সার জয়নুল আবেদিন ওয়াজ এ ফাউন্ডার অফ মডার্ন ফাউন্ডার অফ বাংলাদেশি মডার্ন ফাউন্ডার অফ বাংলা দেশিস মডার্ন আর্ট এ আর্ট মডার্ন আর্টস নেক্সট কোশ্চেন আর্টিস্ট ডিয়ার স্টুডেন্ট টাইম ইজ শর্ট দেয়ার ইজ নো মোর টু ডে হোমওয়ার্ক What do you know about the Zainul Abidin? Thank you for all. No more today. We meet again in the next class.
Imphal, stay home. Keep up the social distance.